আজকাল যেখানেই চোখ যায় সেখানে শুধু দারাজের সেল আর মিস্ট্রি বক্সের ছড়াছড়ি। আমিও তাই আর লোভ সামলাতে না পেরে অর্ডার দিয়ে ফেলে একটা মিস্ট্রি বক্স। আমার মিস্ট্রি বক্সের দাম ছিল 59 টাকা, ডেলিভারি সহ টোটাল আসবে 89 টাকা। যেহেতু প্রথমবারের মতো গ্লোবাল মিস্ট্রি বক্স অর্ডার দিই, তাহলে একটু নার্ভাস ছিলাম। অবশেষে অনেক অপেক্ষার পর প্রোডাক্ট আসে। সময় যখন খুলে দেখি যে 2টা প্রোডাক্ট, আমি অনেক খুশি হয়ে যাই। কারণ মাত্র একটা মিস্ট্রি বক্সের 2টা জিনিস, একটু তো খুশি থাকেই। একটা কালো জিনিস দেখতে পাচ্ছি, এটাই কি সেটা যেটা আমি অনুমান করছি? আসলে এটা একটা টিরা বেস। এটা দেখে আমি খুব সারপ্রাইজড হই, কারণ এই দামে 2টা জিনিস মজার ব্যাপার হচ্ছে সেখানে একটা সি ট্যাপ ক্যামেরা দেওয়া হয়, যেটা আমাকে আরও খুশি করে। কারণ আমার রিসেন্টলি সি টাইপ চার্জারের একটা প্রয়োজন অনুভূত হচ্ছিল, মানে একের ভিতরে 2বার লাভ হয়ে গেল। টিডাব্লিউএসটা মোটামুটি ভালোই চলে, যদিও এক কানে একটু কম শোনা যায়। তবে এই প্রাইসে আই থিঙ্ক বলবো আমি জিতছি। আপনাদের কি মনে হয়, আমি কি হারছি না জিতছি? আমাকে নিচে কমেন্টে জানান। এরপর আসলে সেকেন্ড গিফটের পালায়। সেকেন্ড গিফট একটা দেওয়া হয় মিনি ফ্যান। যদিও আমি এটা ভাবছি, যখন ওই প্যাকেটটা ধরে দেখে মনে হচ্ছিল একটা মিনি ফ্যান দিবে। সেটা দেখে তারা আরও মহাখুশি, কারণ এটা অনেক দামি জিনিস ছিল। কিন্তু হঠাৎ করে খুশিটা টুস হয়ে যায় যখন দেখি যে আমার একটা ব্যাটারি পর্যন্ত দেয় নেই। যাক, মনের আশা দিলাম যে হ্যাঁ আমার কাছে একটা ব্যাটারি আছে, ওদের চালা দেখি। কিন্তু না, ওদের মেশিনটাও নষ্ট। বেসিক্যালি ফ্যানটা খালি মেশিন ঘুরে, কিন্তু ফ্যানগুলো ঘুরতেছে না। দেখে আমি খুব হতাশ হই। আমার এক্সপেকটেশন বেড়ে গেছিলো ফার্স্ট গিফট দেখে, তো খোঁজানোর বিষয় ছিল। ঠিক আছে, আমি অ্যাটলিস্ট এটাকে সব হিসেবে ইউজ করতে পারবো। আমার তো মনে হয় ওভারঅল আমি জিতছি, কারণ টিআরপিএস একটা নর্মালি 200 টাকার উপরে, তাও এই কোয়ালিটিটা সি টাইপ সহ যেটা, তো এটা নিজেই আই থিঙ্ক টাকা তুলে ফেলবে। তবু আপনারা আমাকে বলুন আমি কি জিতছি না হারছি, আপনারা ডিসাইড করুন, আমাকে কমেন্টে জানান। এবং চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলকে ফলো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।